এই একটা ফ্রিজ যদি আপনার বাসায় যদি চলে অলমোস্ট 80-100 টাকা বিল আসবে মাসে, সারা মাস এই ফ্রিজে আপনার তিনটা মডেল আপনি দেখেছেন তাই না? তো এখানে তিনটা মডেল, যে মডেল নেন একটা কোনো 20% কিন্তু আপনি ডিসকাউন্ট পাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা যেটা অথরাইজের যেটা কথা বলছে বারবার কিন্তু মুকুট ভাই, আমরা কিন্তু সরাসরি কিন্তু 36,720 টাকা কিন্তু এই ফ্রিজটা আপনি পাচ্ছেন। 45,900 টাকার ফ্রিজ পাচ্ছেন 36,700 টাকা, তার মানে অনেক টাকা দিবেন। তাদের জন্য ডিপটা কিন্তু অনেক বড়, কিন্তু দেখেন নরমালটাও দেখেন একদম পুরো পাতিল শুদ্ধ ঢুকে যাবে, একদম পুরো একদম পাতিল শুদ্ধ ঢুকে যাবে তাই না? একদম। কুরবানি আসছে, ডিপ ফ্রিজ দেখাইছি, কিন্তু আপনারা সবাই বলছেন ভাই ট্রান্সকম বাংলাদেশে অথরাইজ স্যামসাং এর ফ্রিজের কোথায় গেল, স্যামসাং ফ্রিজ নিয়ে কিছু করতেছি না কেন, অফার দিচ্ছি না কেন? অফার কিন্তু লাগবে, কিন্তু অফার কেউ দেয় না। সুমন ভাইয়ের কাছে আসতেছি, সুমন ভাই বলতেছে ভাই এই বছর মালের প্রাইসের কোনো ঠিক নাই, সবাই কম নিয়ে আসছে। সুমন ভাই এইসব আজগুবি কথার কোনো দাম নাই, অফার আমার লাগবে, অফার লাগবে। এখন আপনি যেহেতু এসেছেন অফার তো অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। এখন অফার উল্টা পাল্টা অফার দেন না, ইউটিউবে ভিডিও আছে, সবার সাথে পার্সেন্টেজ হিসাব করে কিন্তু খেলা হবে। তাহলে কম যেগুলো আপনার ওয়ালটন আছে এগুলাতে দিয়ে ব্র্যান্ড ওগুলা দিতে না না ভাই, আমার স্যামসাংই লাগবে। ওই ওয়ালটন নিয়ে ভাই 2 দিন পর পর ঝামেলা, ওয়ারেন্টি যদি আপনি যদি অফার যদি নিতে চান আসেন, আপনাকে দামাকে একটা অফার দিচ্ছি RB21 দেখতে পারেন। এই ফ্রিজটা দেখেন, আপনি ফ্রিজটার প্রথমে আপনি গোল গেটআপটা আগে দেখেন, আপনি জিনিসটা সবচেয়ে বড়। নিচে হচ্ছে ডয়ার ফ্রিজ, কিন্তু নিচে হচ্ছে ডয়ার, আপনি আলাদা আলাদা জিনিসগুলো রাখতে পারবেন। অনেক বড় বড় ডয়ার, অনেক বড় বড় ডয়ার, কিন্তু একটার সাথে একটা লাগবে না। আপনি মাংস আলাদা রাখতে পারেন, মাছ আলাদা রাখতে পারেন, অন্য জিনিস আলাদা রাখতে পারবেন। একটার গন্ধ আরেকটার সাথে যাবে না। প্লাস হচ্ছে কি আপনার উপরে হচ্ছে নরমালটা, এখানে হচ্ছে নরমালের মধ্যে সবজি টবজি যা কিছু আছে সবকিছু রাখতে পারবেন, ঠিক আছে? এটার মধ্যে একটা আইস প্যাডও আছে, কিন্তু আইস প্যাডটা কিন্তু আপনি এখানে কিন্তু রাখলে কিন্তু আপনার দেখা হলো কি মিনিমাম 12 থেকে 14 ঘন্টা যদি কারণ যদি নাও তাই কিন্তু আপনার খাবার কিন্তু নষ্ট হবে না। কিন্তু আপনার কি বলতেছেন, 12 থেকে 14 ঘন্টা যদি কারণ যদি নাও থাকে আপনার খাবার কিন্তু নষ্ট হবে না, ডিপ এবং নরমাল। তাহলে ভাই একটা টেকনিক খেলা লাগবে। কি করতে হবে বলেন? 10 ঘন্টা চালাবো, 10 ঘন্টা বন্ধ রাখবো। এটা আরেকটা জিনিস, সবচেয়ে বড় কথা হচ্ছে এই একটা ফ্রিজ যদি আপনার বাসায় যদি চলে অলমোস্ট 80-100 টাকা বিল আসবে মাসে, সারা মাস এই ফ্রিজে আপনার। এটা কত লিটার? এটা আপনার লিটার হচ্ছে 218 লিটার। এটা লিটার হচ্ছে 218 লিটার। আপনার এই কালারও আছে, সেম মেরুন কালারটা আছে। এটার মধ্যে আরেকটা হচ্ছে ক্রিম কালার আছে, একটা মানে ক্রিম কালার মধ্যে, মানে ক্রিম কালারের মধ্যে এই কালারের মধ্যে একটা কালার আছে, মানে এটার মধ্যে 3টা কালার আছে কিন্তু। তো তিনটার মধ্যে ফ্যাসিলিটি গুলো আপনি দেখতে পারেন এগুলো। আর এখানে সবচেয়ে বড় কথা আরেকটা জিনিস আপনাকে বলি, স্যামসাং কিন্তু সবাই বিক্রি করে। স্যামসাং কিন্তু আপনার হাটে ঘাটে বাজারে সবাই বিক্রি করে, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে অথরাইজ থেকে আমি প্রোডাক্ট নিলে না, আপনি এখানে বলতেন তাহলে আমি নরমাল দোকান থেকে প্রোডাক্ট কিনলেও ওয়ারেন্টি পাচ্ছি, আর অথরাইজ থেকে নিলে কি সুবিধাটা পাচ্ছি? তাহলে আপনি নরমাল দোকান থেকে কিনলে সে প্রোডাক্টটা ওয়ারেন্টি দিতে হলে যে সাব ডিলারতে প্রোডাক্টটা কিনছে তার সহযোগিতা নিতে হবে, তার হেল্প নিতে হবে কিন্তু। আর আপনি অথরাইজের থেকে প্রোডাক্টটা নিলে কি হবে, সাথে সাথে তাকে আপনি অ্যাকশন করতে পারবেন। সে কিন্তু ডাইরেক্ট হেড অফিসে কিন্তু কমপ্লেইন দিতে পারবে, কিন্তু হেড অফিসে কিন্তু তখন সাথে সাথে কিন্তু অথরাইজটা কিন্তু আগে প্রাধান্যটা বেশি দিবে। আর যে সাব ডিলার যারা আছে, যারা লোকাল ভাবে বিক্রি করে, তাদের কিন্তু ফ্যাসিলিটি কিন্তু দিতে চায় না, কিন্তু কারণ গরিমসে করে। তো এই হচ্ছে আপনার 3টে কালারের মধ্যে আপনাকে আমি একটা স্পেশাল অফার দিচ্ছি এই মুহূর্তে। নরমালি হচ্ছে দাম হচ্ছে 45,900 টাকা। কিন্তু আপনি কত দিবেন ভাই? এটার রেট বহুত আগে দেখছি, অনেকক্ষণ থেকে এরকম করতেছেন না, তখনই দেখা যাচ্ছে 45,900। দেখি মুকুট ভাই কি অফার দিতে পারে, দেখি কামাল ভাই যদি অফার ভালো না হয় বুঝছেন। এটা যদি 3টা কালারের মধ্যে যদি নেন, যে কালারে নেন 45,900 টাকা। আমি এখানে আপনাকে 20% ডিসকাউন্ট দেবো, 20% ডিসকাউন্ট। অলমোস্ট এটার দাম দাঁড়াচ্ছে 36,720 টাকা। 20%, হ্যাঁ 9,000 টাকা আপনাকে স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি। এটা 9,000 টাকা আপনাকে কোরবানি ঈদ উপলক্ষে দিচ্ছি। এই সময় কিন্তু কোরবানি শেষ পর্যন্ত থাকবে, একদম আল্লাহর রহমতে এটা করব আপনাকে কোরবানি পর্যন্ত আপনাকে দেওয়া পর্যন্ত। আচ্ছা, খালি তো একটা দেখালে হবে না, অন্য মডেলগুলো দিবেন। আর অন্য মডেলগুলো আপনাকে দেখায়, তার মানে এখানে 3টা মডেল আপনি দেখেছেন তাই না? তো এখানে 3টা মডেল, যে মডেল নেন একটা কোনো 20% কিন্তু আপনি ডিসকাউন্ট পাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা যেটা অথরাইজের যেটা কথা বলছে বারবার কিন্তু মুকুট ভাই, আমরা কিন্তু সরাসরি কিন্তু
36,720 টাকা কিন্তু এই ফ্রিজটা আপনি পাচ্ছেন। 45,900 টাকার ফ্রিজ পাচ্ছেন 36,700 টাকা। তার মানে অনেক টাকা দিবেন। এখন আপনাদের কাছে আরেকটা মডেল আছে আপনার 29 মডেলটা দেখেন, ব্ল্যাক কালার, খুব সুন্দর। আপনার প্রোডাক্টটা দেখেন আপনার গ্লাস ডোর, এটা না, এগুলো সবগুলো হচ্ছে আপনার নরমাল ডোর কিন্তু আপনার। এটারও কিন্তু আইস পেটার আছে, দেখছেন তো আপনার। আপনার এটা নিচে হচ্ছে নরমাল, উপরে ডিপ কিন্তু আপনার। প্রোডাক্টটা দেখেন, কালারটা দেখেন, এর মধ্যে কালার কয়টা দেখেন, একটা কালার আছে, তারপর এই একটা কালার, এটা হচ্ছে ইউটি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে। তারপরে হচ্ছে কি আপনার এটা হচ্ছে 34 কিন্তু এটা আরেকটা মডেল। তো এই মডেলগুলোর মধ্যে নরমালি কিন্তু আমরা নরমালি 8% কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি ভাই। 8% এখন কিছু হয় না। এখন কিন্তু আপনাকে মুকুট ভাই আমি এই প্রোডাক্টগুলোকে 18% ডিসকাউন্ট দেবো আপনাকে। কত? 18%। 18% দিচ্ছি এগুলো। কত হয় ভাই? আপনি এখন হিসাব করে দেখেন আপনি এখানে এখন টোটালি আমি আপনাকে দিচ্ছি কত? 18% ডিসকাউন্ট দিচ্ছি আপনাকে। 57,900 টাকা ইনটু আপনার 18%, আপনার দাম আসতে আছে কত? 47,478 টাকা। হিসাব করেন 47,400 টাকা। 47,400, তার মানে অলমোস্ট কত টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন? তার মানে এখানে যা দিচ্ছে আপনাকে স্পেশাল ডিসকাউন্ট গুলো করে দিচ্ছে আপনার স্যামসাং এ কিন্তু আপনাকে। এটা মিটার সামনে নাকি ভাই? হ্যাঁ, এটা লিটার সব লিটার। এগুলো না এই যে মিটারটা সামনে, হ্যাঁ মিটার সাইডের মিটার সামনে আছে। তারপরেও 21 এর কিন্তু আপনার রাবি 21 এর কিন্তু ডিসপ্লে কিন্তু সামনে কিন্তু। এই প্রোডাক্টটা কিন্তু সবচেয়ে রানিং প্রোডাক্ট, কিন্তু হট প্রোডাক্ট। যারা আপনার মিডিয়াম ফ্যামিলি, বড় ফ্যামিলি, ছোট ফ্যামিলি সবাই কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু ইউজ করতে পারে। এটা হচ্ছে কি আপনি গিফটও দিতে পারবেন কোন করে, তারপর প্লাস হচ্ছে নিজেরাও ইউজ করতে পারতেছেন। চওড়া একটু কম হলো, গভীরতা কিন্তু অনেক বেশি। দেখেন আপনি দেখেন গভীরতা কিন্তু অনেক বেশি কিন্তু। এটা চওড়ায় জায়গা কম খাবে কিন্তু জায়গা। আপনার ভাই এরকম সাইজের একটা ফ্রিজ যদি ওয়ালটনে কিনতে যান আপনার তাও তো লাগতেছে তো আপনার প্রায় 35 থেকে 36,000 টাকা। আপনি সেখানে আমি মাল্টিনেশনাল একটা ব্র্যান্ড দিচ্ছি। আপনি এরপর কি চাচ্ছেন বলুন দেখি? হ্যাঁ হ্যাঁ, এরপর কি চাচ্ছেন? তার উপরে মাল্টিনেশনাল ব্র্যান্ড, বাসার মধ্যে কি আছে? স্যামসাং এর ফ্রিজ আছে, এটা আপনি গর্ব করে বলতে পারবেন আপনার। আর প্রোডাক্ট কোয়ালিটি তো আপনার ভালো থাকবে। আচ্ছা, তারপরে এই প্রোডাক্টগুলো দেখেন, এখানে সবগুলো মডেল দেখেন 29, তারপর হচ্ছে কি আপনার 34, এগুলো সবগুলোর মধ্যে 18%। আপনারা বাংলাদেশের যেই প্রান্তেই থাকেন মডেল নাম্বার দেখে আমি একটা কথাই বলতেছি মুকুট ভাই, মডেল নাম্বারগুলো সব উপরে দেওয়া থাকে। এটা হচ্ছে RT34K। সবগুলো কোম্পানির আশেপাশে যারা কাস্টমার, যারা ইউটিউবে ভিডিও দেখবে, আপনার ওয়েবসাইটে ঢুকে পরে আশেপাশে যদি কোনো শোরুম থাকে স্যামসাং এর, মডেল নাম্বার দেখে আমাদের থেকে রেট নিতে বলবেন। আর কিছু না, আমাকে মডেল নাম্বারটা বলতে হবে। আমাকে মডেল নাম্বার আরেকটা দিয়ে যদি রেট তাহলে তো আমরা তো জেনুইন অথরাইজড প্রোডাক্টগুলো সেল করি, তাই তো? সেক্ষেত্রে কিন্তু আপনি এটা কিন্তু 34 কিন্তু মডেল নাম্বার। এখানে দেখেন মুকুট ভাই, দেখেন এই মডেলগুলো সবগুলো মডেল এখানে দেওয়া আছে, কিন্তু যে মডেলের নেক না কেন সবগুলোতে কিন্তু আপনি 18% ডিসকাউন্ট পাচ্ছেন। এটা হচ্ছে 37, এটার দাম হচ্ছে আপনার 73,900 টাকা। এটা তো আপনি 18% ডিসকাউন্ট পাচ্ছেন। তো নরমালি আপনার সবগুলো মডেল আমাদের কাছে আছে 37, হ্যাঁ 345 লিটার কিন্তু আপনার দেখেন টুইন কুলিং সিস্টেম। এই দেখেন আপনি দেখতে পারেন আপনার সবগুলো টুইন কুলিং, আপনার নিচেও আপনার কুলার আছে, এটাও কুলার আছে, আপনার দেখতে পারেন, আপনার ওগুলো দেখতে পারেন। তারপরে এটা হচ্ছে আপনার 345, হ্যাঁ 345। অনেকে ভাই 2-4-5টা ফ্রিজ দিয়ে ভাই মাল বিক্রি। আল্লাহর রহমতে আপনাদের জন্য মানে ইউজ পরিমাণ ডিসপ্লে করে রাখ। কোন মডেলটা চাচ্ছেন আপনি? আপনারা আসেন দেখেন, একটা না স্যামসাং এর কোন মডেলটা চাচ্ছেন আপনি? দুই একটা প্রোডাক্ট রেখে আপনাকে ইয়া দেবই না, আপনি ইউজ পরিমাণ। এই মডেলটা দেখতে পারেন, এটা হচ্ছে 47K, এটা লিটার হচ্ছে 565। যাদের কোরবানি আছে, যাদের তো বড় ফ্যামিলি, তাদের জন্য ডিপটা কিন্তু অনেক বড় কিন্তু। দেখেন নরমালটাও দেখেন, একদম পুরো পাতিল শুদ্ধ ঢুকে যাবে, একদম পুরো একদম পাতিল শুদ্ধ ঢুকে যাবে, তাই না? তারপরে আপনি এরপরে দেখতে পারেন আরেকটা দেখতে পারেন 47K, এটা হচ্ছে 445 লিটার। কালারগুলো দেখেন, সিলভার কালার, ব্ল্যাক কালার, তো এগুলো সবগুলো সামনে কিন্তু ডিসপ্লে কিন্তু, ঠিক আছে? সবগুলো কিন্তু 18% আপনি ডিসকাউন্ট পাচ্ছেন কিন্তু, ঠিক আছে? এটা কিন্তু তার চেয়ে আর একটু বড়, এটা চড়া কেন, এটা অনেক বড়, এটা দেখতে পান আপনার, এটা অনেক বড় অলমোস্ট কিন্তু। এটা যেহেতু আর একটু যারা বেশি বড় ফ্যামিলি তাদের জন্য এটা বেস্ট কিন্তু, ডিপটা বড়। নরমালটাও দেখেন, অনেকে দেখা গেলে কি ম্যাডামরা আছে, আপারা ওরা হচ্ছে কি বড় রান্না বান্না করে রাখতে পারে, এখানে সবজির বক্সটা অনেক বড়, ঠিক আছে? তো এগুলো তো সবকিছু কিন্তু আপনি 18% কিন্তু আপনি ডিসকাউন্ট পাচ্ছেন। আপনি এখন ডবল ডোর যারা নিতে যাচ্ছেন, ডবল ডোরটা দেখে যেতে পারেন। ডবল ডোরটা দিকে আছে, ডবল ডোরটা আপনি দেখতে পারেন। আপনি স্যামসাং এর, হ্যাঁ স্যামসাং এর যে ডবল ডোর দুজি নেন, ডবল ডোরে কিন্তু হচ্ছে আপনার ডিসকাউন্টটা কিন্তু 18% দেওয়া যাবে না কিন্তু। ডবল ডোরে কিন্তু আমরা অলমোস্ট কিন্তু আপনার 10 থেকে 12% কিন্তু ডিসকাউন্টে রাখতে চাচ্ছি, বুঝতে পারছেন? এই ভিতরে এগুলা কি দেওয়া ভাই? ডাবল ডোর, হ্যাঁ এটা হচ্ছে গেঞ্জি ভাই। আর ডাবল ডোরের জন্য ফোন দিয়ে আমরা যতটুকু পারি করে দেওয়ার চেষ্টা করবো, কিন্তু এগুলো মালগুলো শর্ট,
ডবল ডোর মালগুলো বুঝছেন মুকুট ভাই অ্যাকচুয়ালি শর্ট, এটা হচ্ছে হায়ারের 4 ডোর কিন্তু, ঠিক আছে দেখছেন এখানে হায়ারের 4 ডোর, হায়ারের 4 ডোর গুলো নিতে পারবো, অসুবিধা নেই। ওটাকে আমি যেটুকু পারি আপনার করে দেওয়ার চেষ্টা করবো। যে নিচে হচ্ছে ডয়ার, যেমন যারা হচ্ছে কি আপনার দেখছেন প্রোডাক্টটা দেখছেন, এটা নিচে হচ্ছে ডয়ার, উপরে হচ্ছে কি নরমাল, একটা রুমে রাখলে বাড়ির গেটআপই চেঞ্জ হয়ে যাবে, পুরো গেটআপই চেঞ্জ হয়ে যাবে। তো হায়ার অনেকগুলো মডেল আছে, ওয়েবসাইটে দেখে আমাদেরকে বলতে পারেন। আমরা আল্লাহর রহমতে হায়ার, স্যামসাং, শার্প এগুলো সবগুলো তো অথরাইজড ডিলার। আর আপনাকে আরেকটা জিনিস আমি বলে দিই মুকুট ভাই, যেহেতু এখন সামনে বাজেটের মাস বুঝতে পারছেন, কোরবানি, আমি এখন 18% দিয়েছি, ঠিক আছে। কাস্টমারকে বলবেন কি যতটুকু দ্রুত পারে প্রোডাক্ট কিনে নিয়ে যাওয়ার জন্য, যতটুকু দ্রুত পারে কিনে, কেন দাম দেখা গেলে কি একটু এদিক সেদিক হইতে পারে কিন্তু কারণ এটাগুলো হচ্ছে ইম্পোর্টেড প্রোডাক্ট। আমার স্টক যতক্ষণ আছে ততক্ষণ আমি প্রোডাক্ট দিয়ে থাকবো, স্টক শেষ তখন পারবো না, তখন পরে যদি আশা যদি বলে ঈদের লাস্ট টাইমে এসে যদি বলে আমাকে প্রোডাক্ট দেন, তখন আমার প্রোডাক্ট থাকবে, তখন কিন্তু আমি দিতে পারলাম না, কিন্তু তখন বলবো কি ভাই আপনি তো রেট তো এখানে ভিডিওতে দিচ্ছেন, কেন আমি সরাসরি এগুলো লাইভ বলতেছি, কিন্তু তবে একটা কাস্টমার প্রশ্ন করে তখন জবাবটা কিন্তু আমি দিতে পারবো না। অতএব যতক্ষণ পর্যন্ত আমার স্টকে প্রোডাক্ট আছে ততক্ষণ পর্যন্ত আপনারা প্রোডাক্ট কিন্তু পাবেন, তো আপনি নিশ্চিত থাকতে পারেন প্রোডাক্ট যতক্ষণ থাকবে তো। আর যদি আলহামদুলিল্লাহ যদি দাম যদি না বাড়ে, হয়তো আপনারা তো একদম পুরো সারা বছরে পেতে থাকবেন। যদি দাম যদি না বাড়ে, দাম যদি রিজনেবল থাকে, সারা বছর আপনারা এই দামে প্রোডাক্ট নিতে পারবেন। আর যদি দাম বাড়ে, প্রোডাক্ট চেঞ্জ, স্টক শেষ হয়ে যায়, সেক্ষেত্রে তো করার কিছু থাকবে না। তো এই মুহূর্তে যারা সামনে কোরবানি ঈদ আইতেছে, আমি সবারই বলতেছি, যারা মফস্বলে বাইরে থাকে, যারা প্রবাসী বাইরে থাকে, যারা ঢাকার মধ্যে আছে, সবারই ফ্রিজ প্রয়োজন। অতএব এই মুহূর্তে ফ্রিজ যারা কেনার চিন্তা ভাবনা আছেন, মনে করি এখন থেকে আপনারা কেনা হচ্ছে সবচেয়ে বেটার। আর সবচেয়ে বড় জিনিস, একটা জিনিস মাথায় রাখতে হবে কি, আপনি অথরাইজ কোম্পানির প্রোডাক্টটা কিনতেছেন কিনা, অথরাইজ জায়গা, সঠিক একটা জায়গা থেকে কিনতেছেন কিনা, সেটা হচ্ছে মেন মূলধারা আপনার। কেন সঠিক একটা জায়গা থেকে প্রোডাক্ট কিনলে আপনার মেন জিনিসটা হচ্ছে সার্ভিস। কেন আপনি একটা 70-80 হাজার টাকা একটা ফ্রিজ কিনছেন, আল্লাহ না করুক কম্প্রেসারটা দেখা হলে কি 10 বছরের গ্যারান্টি, 8 বছরের মাথায় নষ্ট হয়ে গেল, 7 বছরের মাথায়, কিন্তু আপনাকে তো আমি দোকানে নাই সার্ভিস দিতে পারলাম না, তখন আপনার ঝামেলায় পড়লেন। তো অথরাইজের থেকে নিলে কি হবে, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যান না কেন আপনি সার্ভিস পাবেন। আমাদের ফোন নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করুন, কোনো রকম প্রবলেম পড়লে আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে এখানে টোটালি আপনার কামাল ভাই বসে, এটা ইলেকট্রো গার্ডে 2/17 নুরজাহান রোড। আপনারা যারা ফ্রিজ কিনতে চাচ্ছেন, আল্লাহ রহমতে কোরবানি ঈদ উপলক্ষে আমি ভালো একটা অফার দিয়েছি, এখান থেকে আপনারা সবাই নিতে পারবেন। শোন ভাই, হ্যাঁ ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন তাহলে।